হ্যালো বিউটিফুল পিপল, সো হোয়াটসঅ্যাপ, ওয়েলকাম টু দ্য ট্যালেন্টেড টেকনিশিয়ান। আজকের ভিডিওটা একটা কম্পিউটার বেসড ভিডিও। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে আপনি 45,000 টাকার বাজেটে একটা চরম মাত্রায় গেমিং সেটআপ তৈরি করতে পারবেন, যেখানে আপনারা 1080p-তে মিডিয়াম টু হাই সেটিংসে যে কোনো গেম আপনি খেলতে পারবেন AAA টাইটেলের। সো উইদাউট ফার্দার ডিউ, লেটস গেট স্টার্ট। Pop the trunk, I open up, I saw my soul a good price, out of sight. My hoe got talent. ভিউয়ার্স, এই বাজেটের আর এই বিল্ডের আমাদের মেইন কম্পোনেন্টস হচ্ছে আমাদের সিপিইউ। আমরা এখানে যে প্রসেসরটি ইউজ করেছি সেটি হচ্ছে Pentium G4560। هلا اجا الزعيم العظيم আর বলে রাখি, এই পেন্টিয়ামে দেওয়া আছে 2টা কোর এবং 4টা থ্রেড, যার কারণে এই পেন্টিয়ামটি সেম অ্যাজ আগের জেনারেশন i3, ইভেন 7 জেনারেশন i3 মতনই কাজ করবে এবং সেম কনফিগারেশন। এটি একটি 7 জেনারেশনের পেন্টিয়াম, এখানে কোনো কম্প্রোমাইজ করে না ইন্টেল পারফরমেন্সের দিক থেকে। আর এই বাজেটে বেস্ট সিপিইউ এইটা। আর এখানে দেওয়া আছে 3 MB L3 ক্যাশ এবং 3.5 GHz। আর এটি ফর্ম ফ্যাক্টর হচ্ছে 14 ন্যানোমিটার। 14 ন্যানোমিটার ফর্ম ফ্যাক্টর হওয়াতে এর টিডিপিটা অনেক কম। টিডিপি হচ্ছে 55 ওয়াট। এই 55 ওয়াট টিডিপির কারণে এর টেম্পারেচারটাও লিমিটের ভিতরে থাকবে, বেশি টেম্পারেচার হবে না। এর সাথে পেয়ে যাবেন একটি স্টক কুলার, যার কারণে আপনার সিপিইউটা আপনি ফুল রাখতে পারবেন এবং বেস্ট সিপিইউ এইটা এই বাজেটে। তো আমি আলাদাভাবে কোনো প্রাইস বলতেছি না, আপনারা চেক করে নেবেন। এরপরে যে কম্পোনেন্ট সেটি হচ্ছে আমাদের মাদারবোর্ড। মাদারবোর্ডটি হচ্ছে মাদারবোর্ডটি হচ্ছে গিগাবাইটের H110 মাদারবোর্ড। এটি একটি 6 জেনারেশনের মাদারবোর্ড। আপনারা বলতে পারেন যে 6 জেনারেশনের মাদারবোর্ডে কীভাবে আমরা 7 জেনারেশনের সিপিইউ ইউজ করব। সো এখানে কোনো প্রবলেমই হবে না, কারণ এখানেও 1151 সকেট এবং আমাদের প্রসেসর সাপোর্ট করে 1151 সকেট সাপোর্টেড। আমাদের মাদারবোর্ডটিতে দেওয়া আছে SATA 3। সো এটি SATA এক্সপ্রেস 3 GBps সাপোর্টেড। 2টা র্যাম স্লট দেওয়া আছে, এন্ট্রি লেভেলের মাদারবোর্ডে যা থাকে তাই দেওয়া আছে। সো আপনারা যখন এই সিপিইউটি ইউজ করবেন আপনার H110 মাদারবোর্ডে, তখন আপনাকে অবশ্যই বায়োসটি আপডেট করে দিতে হবে। তাছাড়া অনেক সময় হয় কি সিপিইউটা ডিটেক্ট করতে পারেন আপনার মাদারবোর্ড। আপনার ইচ্ছা হইলে আপনি B250 মাদারবোর্ডটিও দিতে পারেন, যদি আপনার বাজেটটা একটু বেশি হয়ে থাকে বা আপনার ইচ্ছা হয়ে থাকে। আর মাদারবোর্ড প্রসেসরের পরে আমাদের যে কম্পোনেন্টসটি আসে সেটি হচ্ছে আমাদের র্যাম। র্যামের দিক থেকে বলতে গেলে এই মাদারবোর্ডটি DDR3 কোনো র্যাম সাপোর্টেড করে না। সো আমরা যেটি ইউজ করেছি সেটি হচ্ছে Corsair-এর LPDDR4 এর র্যাম। এটি হচ্ছে আমি যেটি ইউজ করি সেটা হচ্ছে 4GB 2400 MHz। কিন্তু আমি আপনাদের বলবো, যেহেতু এটি একটি গেমিং সেটআপ 45,000 টাকার, সো আপনারা DDR4 এর ডুয়াল কিটের র্যামটি ইউজ করবেন 4GB, তাহলে আপনার ফ্রেম রেট একটু বেড়ে যাবে ডুয়াল চ্যানেল র্যাম হওয়ার কারণে। আর আমাদের প্রসেসরটিও ডুয়াল চ্যানেল সাপোর্টেড র্যাম 2400 MHz পর্যন্ত। আর এই র্যামটি Corsair-এর র্যামটি অনেক ভালো। র্যামের প্রাইস এখন বেশি, আর DDR4 র্যামের প্রাইস আমরা জানি যে আর কমবে না। তো এই প্রাইসে আপনাকে কিনতে হবে। এইবার আসি গ্রাফিক্স কার্ড, দ্য মেইন কম্পোনেন্টস অফ আ গেমিং পিসি। গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা চুজ করেছি 1050 Ti। আপনি এখানে জোটেক অথবা গিগাবাইটের দিতে পারেন। 2GB ভার্সনটা আমরা চুজ করেছি। পারফরমেন্স অনুযায়ী এই গ্রাফিক্স কার্ডটা অনেক ভালো একটা গ্রাফিক্স কার্ড। এর প্রিভিয়াস জেনারেশনে যে কোনো গ্রাফিক্স কার্ডের থেকে অনেক ভালো পারফরমেন্স দেবে আপনাকে। সো আমরা এই বিল্ডের জন্য যে পাওয়ার সাপ্লাইটি ইউজ করবো সেটি হচ্ছে Antec-এর 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটি এই রেঞ্জের ভিতরে অনেক ভালো একটা পাওয়ার সাপ্লাই। আপনার গ্রাফিক্স কার্ডকে ওটি পাওয়ার দিতে পারবে খুব ভালোভাবে এবং আপনার পারফরমেন্স এবং আপনার ফুল পিসিটাকে খুব ভালোভাবে স্টেবল রাখতে পারবে। আমরা এখানে পাওয়ার সাপ্লাইটা নিলাম 450 ওয়াটের Antec-এর একটি পাওয়ার সাপ্লাই। এরপরে আমরা যেটি নিব সেটি হচ্ছে আমাদের হার্ড ডিস্ক অথবা HDD যেটি বলেন। আমরা হার্ড ডিস্ক হিসেবে যেটি নিব সেটি হচ্ছে ওয়েস্টার্ন ডিজিটাল ব্লু। ওয়েস্টার্ন ডিজিটাল ব্লু হচ্ছে একটি খুব ভালো একটা হার্ড ডিস্ক, যেটা আমিও পার্সোনালি ইউজ করি। 1 টেরাবাইটেরটা ওয়েস্টার্ন ডিজিটাল ব্লু 1 টেরাবাইট 64 MB ক্যাশ এবং 7200 RPM এর
সো আমরা যখন ভিডিওটা লাস্ট পার্টে চলে আসলাম তখন আরেকটা জিনিস যেটা আমাদের বাকি থাকে সেটা হচ্ছে আমাদের কেসিং। আমরা কেসিং ছাড়া একটা পিসি হয়তো বিল করবো না। সো কেসিং এর দিক থেকে বলতে গেলে আমি এখানে আপনাদের কোনো চয়েসই দিব না, আপনারা নিজেদের মতো করে চয়েস করে একটা কেসিং নিয়ে নেবেন। ভ্যালুটপ, থার্মালটেক, কুলার মাস্টার, ইডিসি, এটা আপনার ফুল আপনার ইচ্ছা, এখানে আমি কিছু বললাম না। তো এই ছিল আমাদের বাজেট আজকের বিল। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক দিবেন। আর আমাদের ফেসবুক পেজ লিঙ্কটিও ডিসক্রিপশনে দেওয়া হলো, আপনারা অবশ্যই ভিজিট করবেন এবং লাইক দিবেন। So that's it for this video. See you in the next one.